রমজান মাসে রোজা না রেখে জঙ্গলের ভিতরে খাইতে আসলাম বিড়ি, একটা টান মেরেই দেখি আমাকে ফেলেছে ঘিরে। রমজান মাসে জঙ্গলের ভিতরে আসো তোমরা খাড়া, জলদি করে পরিচয় দাও আসলে তোমরা কারা। শয়তান নয়, মুনাফিক নয়, নাই কোনো বইয়ে আমাদের ছবি। এখানে তুই যাদেরকে দেখছিস সবাই আমরা করি। আকাশ জমিন পাতালেতে আমাদের কবিতা শুনে হয়নি কেউ মুগ্ধ? জীবনে প্রথম পেয়েছি একটা ভক্ত। মানুষের ভয়ে জঙ্গলের ভিতরে খাইতে আসলাম বিড়ি, তোমরা যে কবি তোমাদের নামটা একটু শুনি। মানুষটা আমি ছোট হতে পারি, ভেবো না আমাকে গরু। আমার নাম চন্দ্রবিন্দ্র, আমিই কবিদের গুরু। আমি পারি না আর পারি না। থাক ভাই, বিশ্বের মানুষ সবাই জানে চন্দ্রবিন্দ্রর মানে কি। এবার কি আমি জানতে পারি তোমার নামটি কি? আর যাব না বেগুন তুলিতে ললিতে। গাছে থেকে লতা পাতা, পুকুরে থেকে পানি। তুই যে আমার নাম জিজ্ঞেস করবি সেটা আমি আগে থেকেই জানি। আমার কবিতা কেউ বোঝে না, কারণ হাতের লেখা নাই ভালো, তাই কবিরা নাম দিয়েছে আমি বৌদি আলো। ভালো ভালো ভালো। আমি যে অনেক মায়া তাও ছাইরো না। কবি আপনার নামটা কি? স্কুলে নয় কলেজে নয়, কেবল টুয়ে পড়ি, তাই তো বৌদি নাম দিয়েছে কবি ধনেশ্বরী। ধুর, বকতে হয় না। এত কষ্ট মেনে নেওয়া যায় না। চন্দ্রবিন্দ্র গেল, আলো গেল, গেল ধনেশ্বরী। এই কবিদের নাম শুনে আমি যে লজ্জায় মরি। লজ্জায় যদি থাকতো তোর, রাখতিক তুই রোজা। মনোযোগ দিয়ে শুনতে থাক, যাই কি কবিতা বুঝা। বাহ, বাহ, বাহ। কাজ লাগে না, কর্ম লাগে না, লাগে না নেওয়া মাথায় বোঝা। এতদিনে আমি বুঝতে পারলাম শালার কবি হওয়া কত সোজা। আইতের বেলায় আস্তার ধারে পড়েছিল অক্ত। তারই পাশে দাঁড়িয়েছিল আমার একটা ভক্ত। তুমি ঠিক দাও গা, কবিতাটা তো আমার। এত কষ্ট মেনে নেওয়া যায় না। আইতের বেলায় আস্তার ধারে পড়েছিল অক্ত, তারই পাশে দাঁড়িয়েছিল আমার একটি ভক্ত। তোর ভক্ত যখন আমায় দেখে দিল একটা দৌড়, তাই দেখে আমি ভাবলাম আমি কি একটা চোর। পালাইতে গিয়ে দেখলাম আমি রাস্তা নাহি সুজা। বল হে মূর্খ বালক, কবিতা গেল কি বুঝা। শুদ্ধ একটাও ভাষা নাই, যায় না কবিতা বোঝা। এতক্ষণ আমি বুঝতে পারলাম তুই কবি নামে একটা বোকাচোদা। আমি পারি না আর পারি না। অনেকে অনেক কবিতা বলেছি, লাগেনি তোমার ভালো? এবার তোমাকে কবিতা শোনাবো আমি বৌদি আলো। যৌবনকালে বিয়ে করেছিলাম, স্বামীটা ছিল কালো। তাই তো যুবক ছেলেরা নাম দিয়েছে আমি কবি আলো। তোমার কি কবিতা লাগছে ভালো? বলবো কি আমি আরো? বিধবা হয়ে আমি দুসলের মা হব, এখনো খারাপ কেউ খবর পাইনি। তোমার মুখের কবিতা শুনে হয়ে গেছে আমার ব্যারাম। বৌদি গো, তোমার পায়ে পড়ি, তোমাকে আর কবিতা বলতে হবে না, এখন তুমি করো আরাম। এবার দেখি তুমি পারো কেরাম। যা দুষ্টু। আমায় বেবি ওলাই খাইছে রে সামনে বসাইয়া। আমি কবি ধনেশ্বরী, কি আর বলবো বাড়া। আমার লেখা কবিতা শুনে সকলে লোম হয়ে যায় খাড়া। একটি ডালে দুইটি পাখি, একটি পাখি লাল। আমি যে তোমাকে কবিতা শোনাবো, তুমি কে হে বাড়ার বাল। সবার পরিচয় দিয়েছি আগে আগে, পরিচয় দিইনি আমি। আমি যে তোমাদের আলো বৌদির 17 নাম্বার স্বামী। যাবে দুঃখ না জেনে কইরাছি ভুল। এত দিনে বুঝলাম আমি